বাঙালির অবস্থা দেখো, কারবার দেখো, প্লেন থামতে না থামতে কি যে এক অবস্থা, মনে হয় যে আগে আগে যাবো। কি অবস্থা দেখো, কি কেমন জাতের মানুষ এগুলো, আল্লাহ। এই হচ্ছে আমাদের দেশের, বাংলাদেশের মানুষের অবস্থা। কি অবস্থা দেখো, কখন কে কার আগে যাইব, এই অবস্থা। কবে যে আম করে জ্ঞান দিব, মনে হয় যে বিমান ভাঙ্গা বাইরে যাই।